হাই বন্ধুরা, আমরা চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। রেসোয়া সিরাপ, এই রেসোয়া সিরাপটির কাজ কী এবং এটি কেন ব্যবহার করা হয় তা আজকের আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। এই রেসোয়া সিরাপটি ম্যানুফ্যাকচারিং করেছে রেড্ডি ল্যাবরেটরিজ লিমিটেড। এটি দুটি কম্পোজিশনে তৈরি। এটির কম্পোজিশন হলো লেভোড্রোফ্লোজিন আইপি 30 mg ও ক্লোরোফেনামিন ম্যালেট আইপি 2 mg। এই দুটো কম্পোজিশানে এই রেসোয়া সিরাপটি তৈরি। তবে বন্ধুরা, এটি একটি ড্রাই কাপে ব্যবহারের জন্য এই সিরাপটি খুবই জনপ্রিয়। যেখানে কোনো প্রোডাক্টিভ কাপ নেই সেখানে এটি ব্যবহার করা হয়। অর্থাৎ কাশিতে যখন শুকনো কোনো রকম কাফ নেই, শুধু কাশি হচ্ছে, গলা কিটকিট করছে বা গলা খুসখুস করছে, যখন কাশি একবার হলে একাধিকবার হচ্ছে, কাশি কোনো মতে কমছে না, তখন এই ডাক্তারবাবুরা এই রেসোয়া সিরাপটি ব্যবহার করে থাকে। এই কাফ সিরাপটি সুগার ফ্রি, তাই যে কোনো ব্যক্তির সুগার আছে তারাও এই সিরাপটি সেবন করতে পারেন। তবে এটা মেনলি অ্যালার্জেটিক কাশির সিরাপ। বন্ধুরা, এবার আসি এর ডোজ কেমন হবে, এটি কেমনভাবে খেতে হয়। বন্ধুরা, 6 থেকে 12 বছর বয়সে বাচ্চারা 2.5 ml থেকে 5 ml এবং 12 বছর থেকে প্রাপ্তবয়স্ক লোকেরা 5 ml থেকে 10 ml ডক্টরবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। তবে এটি দিনে 3 বার খাওয়ার পরে খাবেন। এই রেসোয়া সিরাপটি ভারতবর্ষের যে কোনো প্রান্তে এবং অনলাইনে সর্বত্র পাওয়া যায়। এবার আসি এই রেসোয়া সিরাপের সাইড এফেক্ট কী আছে। এই সিরাপের সাইড এফেক্ট বলতে গা ঝিমঝিম করে, হালকা ঘুম ভাব থাকে এবং মাথাটা হালকা ভারী ভাব হলেও হতে পারে। বন্ধুরা, এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা কমেন্ট করবেন। আমি আশা করব সেই কমেন্টের উত্তর দিয়ে আপনাদের সাহায্য করতে, এবং আপনারা কোন সম্বন্ধে ভিডিও দেখতে চান সেটা আমাকে জানাবেন। পরবর্তীকালে আমি চাইব আপনাদের সেই ভিডিওটি তৈরি করে আপনাদের মাধ্যমে শোনাবো আমি। থ্যাংক ইউ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।